-3 টেম্পারেচারে কে কে এত মজার কফি খেতে চান, কার কার পছন্দের কফি সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার অনেক পছন্দ এই কফিটা, তা আমরা সচরাচর বাইরে যেয়ে খেয়ে থাকি, আজকে আমি বাসায় খাবো, তাই ফার্স্ট টাইম এখানে আমি কফি মেশিনে কফি বানাবো। তো কিছুদিন আগে আপনাদেরকে বলছিলাম যে কফি মেশিন আমি অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসেছে। তো এখন দেখাচ্ছি ফার্স্ট টাইম কফি বানানো এক্সপিরিয়েন্স। এই যে দেখেন কফি মেশিনের পিছনে এরকম একটা গ্লাসের মতো থাকবে, সেটার মধ্যে পানি দিতে হয়, তারপর একে একে করে দেখবেন কিভাবে অনেক ইজিলি কফি বানিয়ে ফেলা যায়। আসলে আগে কি মনে করতাম যে কফি বানাতে মনে হয় অনেক কষ্ট, আসলে যারা না বানিয়েছে তারা বুঝতে পারবে না, আর যারা বানিয়েছে ওরা বুঝতে পারবে যে এত ইজি আর এত মজার কফি বানানো যায় বাসার মধ্যে। তারপর এই যে দেখেন ফার্স্ট কফি মেশিন ইউজ করার আগে মাস্ট আপনাদেরকে গরম পানি ফুটিয়ে ফেলে দিতে হবে। এই যে গ্লাসের মধ্যে পানিটা আমি ফুটিয়ে নিচ্ছি, সেটা আমি ফেলে দিব, কারণ মেশিনটা ক্লিন করতে হবে, তারপর আপনি কফি বানাতে হবে। তারপরে এই যে দেখেন যে কিউবগুলো আমি কিনে নিয়ে আসছিলাম মরিসন থেকে, এটা হলো লাটের কিউব। তো এখন আমি এই কিউবগুলা খুলে দেখতেছি কোনটা আগে দিতে হবে কোনটা পরে দিতে হবে, সেটা আসলে কি যার যার চয়েস। কেউ মিল্কও দিতে পারে, আবার মিল্ক ছাড়া শুধু কফিটাও দিতে পারে, দুইটা কোটার মধ্যে দুইটা। তো আপনারা কেউ যদি মিল্ক দিয়ে খেতে চান তাহলে মিল্কও ইউজ করতে পারেন, আবার মিল্ক ছাড়াও এটা খেতে পারবেন। তো আমরা আজকে খাবো মিল্ক দিয়ে দুইজনে। তো এখানে আমি 4টা কিউব নিয়েছি আমরা দুইজনের জন্য। এখন আমি কিউবটা দিয়ে দিলাম মেশিনের মধ্যে। তো মেশিনটা এইভাবে প্রেস করে লাগাতে হয়। তো এখন আমি অন করে দিয়েছি। এই যে দেখেন অনেক ক্রিমি এন্ড ফুম চলে আসতেছে, ভেরি হট, একদম বাষ্প চলে আসতেছে। তো এখন আমি একইভাবে এখন আমি কফির যেই কোটাটা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে আমার কফি বানানো ফিনিশ। এখন বন্ধ করে দিয়েছি মেশিন। তো অলরেডি কফি বানানো ফিনিশ দেখতেছেন। তো একইভাবে আমি 2টা কফি বানিয়ে নিলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে এত ঠান্ডার মধ্যে গরম গরম বাহিরের কফি বাসায় খেতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। ফার্স্ট টাইম কফি বানানোর এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে শেয়ার করলাম, আর খাওয়াটাও অনেক ভালো লেগেছে কফিটা। কফি কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর কেমন হলো আমার কফিটা বানানো, আমার মেশিনটা কেমন হলো সেটাও আপনারা কমেন্ট করে বলবেন।